ভিন্ন স্বাদের খাবার চ্যানেলে আপনাদের স্বাগত। আজ আমি আপনাদের একটু আলাদা ধরনের চিকেন বিরিয়ানি রান্না করে দেখাবো। আজ আমি আপনাদেরকে আমার বিরিয়ানি রান্নার কিছু স্পেশাল টিপস শেয়ার করব, যাতে আপনারা খুব সহজেই আমার এই টিপসগুলো ইউজ করে বাড়ির জন্য খুব সুন্দর স্বাদের বিরিয়ানি রান্না করতে পারেন। অনুগ্রহ করে ভিডিওটি স্কিপ করে দেখবেন না, ভিডিওটি পুরোটা দেখুন আর বানিয়ে ফেলুন বাড়ির সকলের জন্য সুন্দর স্বাদের চিকেন বিরিয়ানি। বন্ধুরা, যারা আমার চ্যানেলটি আজকে নতুন দেখছেন তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটিতে অবশ্যই প্রেস করুন। আর যারা আমাকে এতদিন ধরে সাপোর্ট করছেন তাদের অসংখ্য ধন্যবাদ। এবং তাদের আমি জানাতে চাই যে ভিন্ন স্বাদের খাবার চ্যানেল 100রও বেশি সদস্যের পরিবার হয়ে উঠেছে আপনাদের সাপোর্টের জন্য। আমি আপনাদের সকলের কাছে অনুরোধ করছি, আপনারা এই চ্যানেলটিকে বন্ধুদের মধ্যে শেয়ার করুন আর আমাকে সাপোর্ট করুন, যাতে আমি আপনাদের নতুন নতুন খাবার রান্না করে দেখাতে পারি। তাহলে চলুন দেখে নিই আজকের রেসিপিটি। চিকেন ম্যারিনেট করে রেখেছি। প্রথমে চিকেনটা আমি 1 ঘন্টা মতন ম্যারিনেট করেছি। এর মধ্যে টক দই দিয়েছি আর বিরিয়ানি মশলা দিয়েছি। আমি এখানে সানরাইজের বিরিয়ানি মশলা ব্যবহার করেছি। দই দিয়েছি প্রায় 200 গ্রাম মতন আর বিরিয়ানি মশলা এখানে 2-3 চামচ মতো দিয়েছি। প্রথমে আমি ইয়েলো ফুড কালার দিয়ে আলু সেদ্ধ করে নিয়েছি। এখানে আমি 10টা মতন আলু নিয়েছি। আর 2টো বড় সাইজের পেঁয়াজ কুচি করে পেঁয়াজগুলো ভালো করে ভেজে নিয়েছি। প্রথমে বিরিয়ানির ভাতটা করে নেব, তাই জন্য এখানে দেরাদুন রাইস ভালো করে ধুয়ে পরিষ্কার করে আধ ঘন্টা মতন জলে ভিজিয়ে রেখেছি। ভাতটা প্রথমে করে নেব, তাই জন্য জল বসিয়ে দিয়েছি। জলের মধ্যে 4-5টা তেজপাতা দিয়েছি আর বেশ খানিকটা গরম মশলা, গোটা গরম মশলা দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিলাম সাদা তেল, প্রায় 4-5 চামচ মতো দিয়েছি। আর এই জলের মধ্যে দিয়ে দেব গোলাপ জল প্রায় 2-3 চামচ, আর দেব কেওড়া জল, সেটাও 2-3 চামচ মতো দেব। আর দিয়ে দেব মিষ্টি আতর। জল ফুটতে শুরু করেছে, এবার আমি এর মধ্যে দিয়ে দেব 4-5 চামচ নুন। এইবার আমি চালটা এর মধ্যে দিয়ে দেব। ভাতটা করে নেব। ভাতটা 70% মতো সেদ্ধ হবে, সেই পর্যায়ে ভাতটা জল ঝরিয়ে নেব। একদিকে ভাত হতে থাক, আমি অন্যদিকে বিরিয়ানির মাংসটা রান্না করছি। তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে আমি 2টো ছোট ছোট সাইজের পেঁয়াজ কুচনো দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা এবার একটু ব্রাউন হওয়া পর্যন্ত আমি ভেজে নেব। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এবার আমি এর মধ্যে একটা বাটা মশলা দেব, যার মধ্যে আছে 4 চামচ রসুন বাটা, 4 চামচ আদা বাটা ও একটা ছোট সাইজের পেঁয়াজ বাটা। এই 3টি উপকরণ ভালো করে বেটে সেই পেস্টটা আমি এবার এর মধ্যে দিয়ে দিলাম। এবার ভালো করে কষিয়ে নেব। পেঁয়াজ আদা রসুন ভালো করে কষানো হয়ে গেছে। এবার এখন আমি দিয়ে দেব হলুদ গুঁড়ো, তারপরে দিয়ে দেব লঙ্কা গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দেওয়ার পরে আমি পরিমাণ মতো নুন দেব। ভাতেও যেহেতু আগে ভাত হওয়ার সময় নুন দিয়েছিলাম, সেই জন্য পরিমাণ বুঝে মাংসর মধ্যে নুন দিতে হবে। মশলাটা আমার কষানো হয়ে গেছে। এইবার আমি এর মধ্যে 1 কাপ মতো দুধ দিয়ে দেব। দুধ দেওয়ার পরে আবারও আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। এরপর এর মধ্যে দিয়ে দেব গোলাপ জল আর দেব কেওড়া জল, আর এর মধ্যে দিয়ে দেব 3-4 ফোঁটা মিষ্টি আতর দিয়ে ভালো করে মিশিয়ে নেব।
এরপর আমি এই মশলার মধ্যে ম্যারিনেট করা মাংসটা দিয়ে মাংসর সাথে মশলা ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না মাংসটা সেদ্ধ হচ্ছে। মাংসটা আমি এইভাবে ঢাকনা চাপা দিয়ে দিয়ে ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না মাংসটা সেদ্ধ হবে। দেখুন বন্ধুরা, টক দইটা দেওয়ার ফলে প্রচুর জল বেরিয়েছে। এই জলেই মাংস সেদ্ধ হয়ে যাবে, এক্সট্রা জল দেওয়ার কোনো দরকার নেই। এইবার আমি যে সেদ্ধ করা আলুগুলো ছিল সেইগুলো দিয়ে আলু আর মাংস দুটোই ভালো করে কষিয়ে নেব। মাংসটা আমার হয়ে গেছে, মাংস সেদ্ধ হয়ে গেছে। এবার গ্রেভি আর মাংস আমি আলাদা করে নেব। মাংস করতে করতে আমার ভাতটা হয়ে গেছে, ভাত থেকে আমি জলটা ঝরিয়ে নিয়েছি। এরপর একটা বাটিতে আমি দুধ নিয়েছি, দুধের মধ্যে দিয়েছি গোলাপ জল, কেওড়া জল আর মিষ্টি আতর আর ইয়েলো ফুড কালার দিয়ে মিশিয়ে, আর নিয়েছি ঘি, ঘিটাকে গলিয়ে নিয়েছি। এইবার আমি একটা বড় পাত্রে ঘি মাখিয়ে নিয়েছি, যেটার মধ্যে ভাত আর মাংসর লেয়ারটা করে নেব। প্রথমে আমি চিকেনের পিসগুলো দিয়ে দিচ্ছি। এই লেয়ারিংটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। এখানে আমি চিকেনের পিসগুলো দিয়ে দিলাম। এরপরে আমি বেশ খানিকটা ভাত নিয়ে একটা ভাতের লেয়ার দেব। ভাতটা দেওয়ার পরে যে পেঁয়াজ বেরেস্তাটা আমি করে রেখেছিলাম, পেঁয়াজ ভাজাটা আমি ভাতের ওপর ছড়িয়ে দেব। এরপর আমি দিয়ে দেব মাংসের যে গ্রেভিটা, আমি মাংস আর গ্রেভি আলাদা করে রেখেছিলাম, সেই গ্রেভিটা হালকা করে ভাতের ওপর ছড়িয়ে দেব। এইবার আমি দিয়ে দেব যে গলানো ঘিটা ছিল, সেই ঘিটা দিয়ে দিচ্ছি চারিদিক থেকে ছড়িয়ে। এইবার আমি বিরিয়ানির মশলা ছড়িয়ে দিচ্ছি এর ওপর। এরপর যে দুধটা গুলে রেখেছিলাম গোলাপ জল, কেওড়া জল, মিষ্টি আতর দিয়ে আর ইয়েলো ফুড কালার দিয়ে, সেই দুধটা আমি ছড়িয়ে দিচ্ছি। এরপর আমি আবারও মাংসের আর একটা লেয়ার করব, তাই জন্য মাংস আর আলু মিলিয়ে, আলু 5টা আর মাংস 3-4 টুকরো দিয়ে আমি আবারও একটা লেয়ার তৈরি করে নেব। মাংস দেওয়ার পরে আমি আবার এর ওপর থেকে ভাত ছড়িয়ে দেব। ভাতটা খুব ভালো করে এর ওপরে ছড়িয়ে দেব যাতে মাংস আলুর টুকরোগুলো দেখা না যায়। এরপর প্রথমবার আমি ভাতের ওপরে যে যে উপকরণগুলো দিয়েছিলাম সেইগুলো আবারও দিয়ে, আবারও যেটুকু মাংস আছে সেইগুলো দিয়ে, আবারও ভাত দিয়ে এইভাবে লেয়ারিংটা করতে হবে। তাহলে আর লেয়ারিং করা দেখাচ্ছি না, আমি একবারই দেখালাম, আপনারা পরপর স্তরে স্তরে সাজিয়ে নেবেন। দেখুন ভাত আর মাংসর লেয়ারিংটা করার পরে পাত্রটা আমার এরকম দেখতে হয়েছে। এইবার আমি এই পাত্রটা একটা ঢাকনা চাপা দিয়ে দমে বসিয়ে দেব। দেখুন বন্ধুরা, নিচে একটা জল ভরা পাত্র রেখেছি, তার উপরে বিরিয়ানির পাত্রটা রেখে একটা ঢাকনা চাপা দিয়ে আমি রেখে দিয়েছি। এটা 0.5 ঘন্টা থেকে 40 মিনিট এইভাবে দম হতে দেব।
প্রায় আধ ঘন্টা 40 মিনিট পর দেখুন বন্ধুরা আমার বিরিয়ানি একদম রেডি। ভাত ও মাংস খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। তাহলে দেখলেন তো ঘরোয়া পদ্ধতিতে কত সুন্দর বিরিয়ানি রান্না হয়ে গেল। আপনারাও বাড়িতে ট্রাই করবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন যে ঘরোয়া পদ্ধতিতে বিরিয়ানি তৈরি করে আপনাদের কেমন লাগলো। তাহলে আজকের মতো টাটা বাই বাই বন্ধুরা, আবারও দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রান্না নিয়ে। ততদিন পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন।